অনেকটা হলো গেট রেডি ভিডিও, আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করি। আজকে বানাচ্ছিলাম শাহী পনির। প্রথমেই আদা পেঁয়াজ রসুনটা পেস্ট করে নিয়ে তেলের মধ্যে পুরো মিক্সচারটা দিয়ে দেব, অল্প একটু ফ্রাই করে নেব। আর অন্যদিকে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে কাশ্মীরি রেড মির্চ আর জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে কাজু কিশমিশ বাটাটা অ্যাড করে দেন দেব। আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে এরকম তেল ছেড়ে আসবে যখন, তখন বুঝবে মশলাটা অলমোস্ট হয়ে গেছে। এরপর অল্প অল্প করে একটু জল অ্যাড করব অ্যান্ড যে পনিরগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেবো। আমি এখানে কাঁচা পনিরটা ইউজ করছি, তোমরা চাইলে ভেজেও ইউজ করতে পারো। লাস্টে নামানোর আগে অ্যাড করে দেবো কিছুটা কসুরি মেথি। আর আমার শাহী পনির অলমোস্ট রেডি।